প্রেসিডেন্ট শাহাবুদ্দিন মাস্ট গো, তাকে যেতেই হবে। ফেসিজমের পুরোপুরি এলিমেন্টগুলো আমাদের অ্যাবলিশ করতে হবে। কনটেক্সট, সিগনিফিকেন্স, কনসিকুয়েন্সেস এবং ডিমান্ড, 28 অক্টোবরের কি দাবি আমাদের প্রতি রয়েছে তার উপর বিস্তারিত আলোকপাত করেছেন। তো আমি যেহেতু আইনের ছাত্র, আজকের এই সুন্দর মানব্য উপস্থিতির সামনে কয়েকটি কথা বলতে চাই। ফ্যাসিবাদের উত্থান, আসলে ফ্যাসিবাদের পুনরুত্থান হয়েছে। তো ফ্যাসিবাদের উত্থান হয়েছিল ইটালিয়ান প্যারাডক্সে, এবং বেনিতো বলে মুসোলিনো, তার নেতৃত্বে ফ্যাসিবাদের জন্ম হয়েছে। মুসোলিনো কিন্তু খুব জনপ্রিয় শাসক ছিলেন এক সময়। তার সময়ে বলা হয় যে ইকোনমি ওয়াজ স্টেবল, ডেভেলপমেন্ট, উন্নয়ন এটসেট্রা ওয়াজ ভেরি গুড। কিন্তু উনি এক সময় ফার রাইট ন্যাশনালিস্ট এবং ডিকটেটর, ফেসিস্ট হয়ে ওঠেন। তো ফেসিজমের যখন আমরা ডেফিনিশন বা হিস্ট্রি জানতে চেষ্টা করি, মুসোলিনো কামস ফার্স্ট। তো মুসোলিনোর যে ক্যারেক্টারিস্টিক্স, ফেসিজমের যে ক্যারেক্টারিস্টিক্স, সেটা গত 15 বছরে আমরা দেখতে পেয়েছি। সুতরাং এই যে গত 15 বছরের যে ফেসিজম, যে রেজিম, ছাত্র জনতা, রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর যৌথ সংগ্রামের ফলে উৎখাত পেয়েছে, সেটার সাথে আমরা রিলেট করব ফেসিজম এস্টাবলিশড বাই মুসোলিনি। এটা একটা ইম্পর্টেন্ট, কারণ আপনারা দেখতে পাবেন 2.5 মাস হয়নি, এখনই আমরা বলতে চাচ্ছি ফেসিজমের একটা অন্যতম এলিমেন্ট প্রেসিডেন্সি। প্রেসিডেন্টকে সরানো হলে কনস্টিটিউশনাল ক্রাইসিস হবে। এটা একটা বোগাস একটা ধারণা। এখানে কোনো কনস্টিটিউশনাল গভর্নমেন্ট গত 15 বছর ছিল না। এখানে সংবিধান ছিল, কিন্তু সাংবিধানিকতা বাদ, কনস্টিটিউশনালিজম, ট্রু এসেন্স অফ কনস্টিটিউশন এখানে ছিল না। এখানে রুল অফ ল ছিল না, এখানে গুড গভর্নেন্স ছিল না, এখানে পলিটিক্যাল পার্টিগুলোর কোনো অধিকার ছিল না। আপনি কি কনস্টিটিউশনের কথা বলছেন? কনস্টিটিউশনের আলোকিত অভ্যুত্থান হয়নি, ফেসিজমের বিরুদ্ধে এই আন্দোলন সংগ্রাম হয়নি। এক নাম্বার। নাম্বার 2 হলো, অনেকে বলতে চাচ্ছেন তাহলে প্রেসিডেন্টের অধীনে আপনারা শপথ নিয়েছেন, সেই প্রেসিডেন্টকে আপনারা এখন সরাতে চাচ্ছেন, থাকলেই কি বা না থাকলেই কি? ইউ ফরগট দ্য হিস্ট্রি। আপনি 6 ডিসেম্বর 1990 সেদিকে খেয়াল করেন। প্রেসিডেন্ট এরশাদ ওয়াজ এ ডিকটেটর, অটোক্র্যাট। প্রেসিডেন্ট এরশাদের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল, সমগ্র জনতা একমত হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে তাকে উৎখাত করেছে। কিন্তু উনি কয়েক ঘন্টা ক্ষমতায় ছিলেন। উনি চিফ জাস্টিস প্রেসিডেন্টকে ভাইস প্রেসিডেন্ট নিয়োগ দিয়েছেন। Why did Chief Justice late Shahabuddin Ahmad take oath under the then president? President Ershad appointed Shahabuddin Ahmad. উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, দেন প্রেসিডেন্ট হয়েছেন। ওনার অধীনে ইলেকশন হয়েছে। সেই একটা এক্সট্রা কনস্টিটিউশনাল, সংবিধানের বাইরের একটা রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে 10 মাসের একটা সরকার চলেছে। আপনারা কি ভুলে যাচ্ছেন? সেই এরশাদ একটা ফেসিস্ট, একটা অটোক্র্যাটিক ডিকটেটর। তার অধীনে শাহাবুদ্দিন আহমেদ নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এরপরে উনি রিজাইন করেছেন। ওনার রেজিগনেশন লেটারটা কার কাছে দেওয়া হয়েছিল? টু দ্য ভাইস প্রেসিডেন্ট, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। আপনি বলছেন যে মোহাম্মদ শাহাবুদ্দিন এখন প্রেসিডেন্ট, উনি কার কাছে রিজাইন করবেন? উনি জনগণের কাছে রিজাইন করবেন। জনগণের রিপ্রেজেন্টেটিভ হলো ইন্টারিম গভর্নমেন্ট, হেডেড বাই প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন মাস্ট গো, তাকে যেতেই হবে। ফেসিজমের পুরোপুরি এলিমেন্টগুলো আমাদের অ্যাবলিশ করতে হবে, না হলে ফেসিজম আবার উৎখাত হবে। এবং ছাত্র জনতা এবং সেনা, আমরা অনেক সময় সেনাবাহিনীর কন্ট্রিবিউশনটা উল্লেখ করতে ভুলে যাই। সমন্বয়কদেরকে আমরা অনেক সময় ইদানিং ভুলে যাচ্ছি বিভিন্ন স্পেয়ারে, সোশ্যাল মিডিয়াতে। তাদের ভুল হতে পারে, ওরা ইমোশনাল,
ওদের বয়স এবং এক্সপিরিয়েন্সের কারণেই তারা ইমোশনাল, কিন্তু তাদেরকে গাইড করতে হবে এবং তাদের নেতৃত্বে এন্ড অফ দ্য ডে মানুষ রাজপথে এসেছে। এখানে পলিটিক্যাল পার্টিগুলোর 15 বছরের সংগ্রাম আছে, সেনাবাহিনীর একটা সিগনিফিক্যান্ট রোল আছে। সেনাবাহিনী, ছাত্র জনতা, পলিটিক্যাল পার্টি, জার্নালিস্ট, ইউটিউবার্স, দেশে বিদেশে যারা টক শো করেছেন, ক্যাটালিস্ট, সবাই মিলে এই আন্দোলন সংগ্রাম সফল করেছেন। সুতরাং আমি একটা সাংবিধানিক আইনের ছাত্র হিসেবে বলতে চাই, এই ফোরাম থেকেই বলতে চাই, আমরা এখানে কোনো সাংবিধানিক সংকট হবে না, বরং আপনারা অনতিবিলম্বে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমদকে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে তাকে বিদায় দেন। এরপরে রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে, রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে একটা ঐকমত্যের সরকার গঠিত হোক, তার অধীনে বাংলাদেশ চলবে, রিফর্ম হবে, সিমালটেনাসলি একইভাবে নির্বাচনী সংস্কার হবে, বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার তার সংস্কার হবে, রাজনৈতিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার হবে। ফাইনালি আমরা ফেসিজম থেকে মুক্তির পথ রচনা করতে পারবো। সবাইকে ধন্যবাদ।